ବନ୍ଧୁକୋଟିଏ ହାତରେ ଧରି ଚାଷୀ ରସ୍ତ୍ରୀ ଘୋଡ଼ା ପିଠି ଉପରେ ବସି ପଡ଼ିଲା ତାପରେ ଶିଆଳକୁ ଦେଖି କହିଲା ଆରେ ଶିଆଳ ତୋତେ କହିଥିଲି ପରା ଦଶଟା ପାଖକୁ ମୋ ପାଇଁ ଆଣିବୁ ତୁ କ'ଣ ଗୋଟିଏ ନେଇ ଆସିଛୁ ହଉ ଆଣ ତା'ର ନାକ କାନ କାଟିବି ତାପରେ ତାକୁ ମାରି ଖାଇବି ଏକଥା ଶୁଣି ବାଘ ଆଉ ଯାଇ କୁଆଡ଼େ ସାଙ୍ଗେ ସାଙ୍ଗେ ডৰৰে কুদা মাৰি জংগল চম্পট কলা আচন্তু শুনিবা বাঘ আলৰ গোটেই সুন্দৰ কাহণী গোটেই গাওঁৰে জনে চাছীটি থাকিল পূৰ্ব জংগল পাখ জমি চাছ কৰিব মন বলাইলা তাৰপৰা দিন চাও হল লং নিজি চাছ কৰিবা যিবা বাটৰি গোটি জঙ্গলটি পড়া চাষি দেখা গোটি বাঘ বাটরে জগি বসিছি নিকট হয়ে যাব চাষি কহিলা হে চাষী মো দুই দিন হল ভোকিলা অছি তো গোটিয়ে বড়দর গোটি মতো খাইবি। বাঘর কথা শুনে চাষি ফাঁনি পড়িলা বাঘকু যদি গোটিয়ে বলদ দেবী মু গোটিয়ে বলদরে কেমিতি চাষ করবি মনে মনে বিচার কলা বাঘ কুকু কিপর সা দেব এপর চিন্তা করু করু তা গোটি বুদ্ধি পশিলা সে কে বাঘ মামু মোর তো এই দুইটি বড়দ তু যদি গোটে খাই দেব মুমি চাষ করি মো পরে পোষি তু যদি মনে কিছু নবিচার গোটিয়ে কথা কবি बाघ कहिला हौ कौन कहू कह चासी कहिला मो घरे गोटे काली गाई तो पाई ताको नै मुझे तो ताको तू रे बसी खाइबो चासी हल नहीं घर को गला बाघ चाषी आसीबा बाट को रहिला चासी कि समय परे ता घरे पर चासी रो स्त्री ताको कहिला কি হো কম ফেরি আসিল চাষী কহিলা যাও যাও বাটরে গোটি মহাবল বাঘ দেখিলি। সে মতে বলদটি মাগিলা, মতে বাট ছাড়া না মো বলদটি কু খাই দেশ করে পি না যদি তু কুছু ঘরে মোর তাকু কািগায়ে দেবি। তা আনিদেবিদিন এইপরি সুন্দর সুন্দর কাহণী দেখা মো চ্যানেল সবসক্রাইব করু কু বাঘ মতো ছাড়িদেলা সেইপা মো ঘর ফেসলি কালী গায়ে নাই বাঘ মো বাটক জগি বসি একথা শুনে চাষি স্ত্রী কহিলা তুমি ব্যস্ত হো নাঘ পাখক যাবি তাপরে চাষি স্ত্রী মুন্ধে গোটিয়ে পগডে ভিড় ঘোড়া পিঠি উপরে বসি হাতরে আঠ রাউন্ড গুড়ি বা বন্ধুকটিয়ে ধরি জঙ্গলক বাহারি পড়িলা চাষি কহিলা তুমি মো পছে পছে আসু থাও মু আগে যাওি ডে হয়েষি উপরেগি বাঘ খালি এপট সেপট হো বাঘ দেখিলা দূরর জন শিকারী তা আড়ি আসুছি দেখি।

প্রতিদিন দরকার মু দশটা বাঘ গোটি খাইবি এক কথা শুনি বিলুয়াটি খুব ডরি ডিগাল সে শিকারী পাখক যাই কহিলা হ্যাঁ মু দশটা বাঘ জঙ্গল আনিদেবি যাছি বেলুয় নিজ জীবন নিয়ে খসি জঙ্গল ভিতরক গলা, জঙ্গল ভিতরে বুলু বুলু বিলুয়া দেখিলা গোটি বুদা পাখরে বাঘটি বসি দম নেওছি বেলুয়া বাঘকু কহিলা মণিমা জঙ্গল কুটি শিকারী আসিছি তারা থরকে দশটা বাঘ দরকার বাঘ যাই পুনর্বার কুদামারি চম্পট হওয়ার লাগিলা সেই সময় শিয়াটি সেই বাটদ যা শিয়া বাঘক দেখি কহিলা মণিমা কুয়াড়ে যাছ বাঘ কহিলা পড়া নচেত মরিযু জংলৰে গোটেই শিকাৰী আছিল তাৰ একাথৰকে দশটা বাঘ দৰকাৰ শিয়া কহিলা মণিমা এই ভয় কৰোঁ সেই শিকাৰী চাষীৰ স্ত্ৰী চল মাখ কু তুমি নিজিবি আপোন তু দেখিলে বিশ্বাস কৰে বাঘ শিয়া কথা শুনি হঠাৎ বিশ্বাস কৰি পাৰিলা নাহি শিয়া কহিলা মোৰ কথাৰে বিশ্বাস আছো নহয় ତୁମ ଲାଙ୍ଗୁଡ଼ରେ ମୋତେ ବାନ୍ଧି ଦିଅ ମୁଁ ତୁମ ସାଙ୍ଗରେ ଯିବି ତମେ ଦେଖିବ ଚାଷୀର ସ୍ତ୍ରୀ ଶିକାରୀ ବେଶରେ କିପରି ତୁମ ସହିତ ଚାଲବାଜି କରୁଥିଲା ବାଘ ଶିଆଳକୁ ଲାଙ୍ଗୁଡ଼ରେ ବାନ୍ଧିଦେଲା ଦୂରରୁ ଚାଷୀର ସ୍ତ୍ରୀ ଦେଖିଲା ବାଘ ସେମାନଙ୍କ ଆଡ଼କୁ ଆସୁଛି ସେ ମନେ ମନେ ଚିନ୍ତା କଲା ମୁଁ ତ ପକଡ଼େ ଖୋଲିସାରିଲିଣି ବାଘ ମୋତେ ନିଶ୍ଚୟ ଚିହ୍ନି ନେବ ସେ ତରବର ହୋଇ ପଗଡ଼ିକୁ ମୁଣ୍ଡରେ ବାନ୍ଧିଦେଲା ହାତରେ ବନ୍ଧୁକ ଧରି ଘୋଡ଼ା ପିଠିରେ ବସି ପଡ଼ିଲା ନିକଟର ହୋଇଯିବାରୁ ହଠାତ୍ ଶିଆଳକୁ ଦେଖି କହିଲା ଆରେ ଶିଆଳ ତୋତେ କହିଥିଲି ପରା ଦଶଟା ବାଘକୁ ମୋ ପାଖକୁ ଆଣିବୁ ତୁ କ'ଣ ଗୋଟିଏ ନେଇ ଆସିଛୁ ହଉ ଆଣ ଆଗ ତା କାନ ନାକ କାଟେ ତାପରେ ତାକୁ ମାରି ଖାଇବି ଏକଥା ଶୁଣିବା ମାତ୍ରେ ବାଘ ବୁଲି ପଡ଼ି ଡରରେ କୁଦାମାରି ପୁଣି ଚମ୍ପଟ কিছু দূর গলাপরে বাঘ দেখিলা শিয়া বিচার পথরে পিটি হয়ে লঙ্গুড়ে বন্ধা অবস্থা মরিযাই বাঘ লাঙ্গুড় ফিটাই শিয়া কু কথর তো পরিণাম তুই ভোগ কর মতো মৃত্যু মুখরে পকাইব তুই এবে নিজে মর এ বাঘ সেই জঙ্গল ছাড়ি ঘন্ট অরণ্য ভিতরে আত্মগোপন কলা আউ পদা কু নাহি চাসি আজ চাষ জমি কু যাই চাষ কলে তা আনন্দে ঘরক ফের তেণু কথার কিন বুদ্ধি লে তুমি বিপদে পড়লে মধ্য উদ্ধার হয়ে পাব কোণী অবিশ্বাসী ডরুয়া লোক মন রে বিশ্বাস জন্মায় না যদি যাব শিয়া ভা মৃত্যু মুখরে পড়ব